আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রসনা বিলাস। রসনা বিলাসের আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যেহেতু কোরবানির ঈদ গেল, তাই সবার বাসায় কম বেশি মাংস আছে। সেই মাংস কিভাবে ফ্রিজে না রেখে সারা বছর সংরক্ষণ করা যায়, মূলত সেই পদ্ধতিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই পদ্ধতিতে তৈরি করা মাংসের টেস্ট কিন্তু এক কথায় অসাধারণ। লাগেও খুব কম মশলা, তবে কিছু টেকনিক আছে এটা তৈরি করার ক্ষেত্রে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজেই এই মাংসটা আপনারাও তৈরি করতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এটা তৈরি করতে কিন্তু এক্সট্রা কোনো তেল বা পানির প্রয়োজন নেই। মাংসের সাথে যে চর্বি বা তেলটা থাকবে সেটা দিয়েই কিন্তু এই মাংসটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে পুরোটা রেসিপি A to Z আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক দিবেন। প্রথমেই আমি মাংসের সাথে যে চর্বিগুলো রয়েছে সেই চর্বিগুলো ছোট ছোট টুকরো করে কেটে এভাবে করে আমি একটু জাল করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি মাংস দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই মাংসটা কিন্তু অবশ্যই একদম বড় বড় টুকরো করে নিতে হবে। যেহেতু আমি এই তেলের মধ্যে মাংসটাকে সংরক্ষণ করব, বেশ কিছু সময় কিন্তু ভেজে নেব, চেষ্টা করবেন এরকম বড় বড় টুকরো করে কেটে নিতে। এতে করে কিন্তু আপনার মাংসটা অনেক দিন পর্যন্ত খুব বেশি ভালো থাকবে। চর্বির সাথে মাংসগুলোকে আমি এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 3টার মতো তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি, 5টা দিয়ে দিচ্ছি এলাচ, 2 থেকে 3 টুকরোর মতো দিয়ে দিচ্ছি দারুচিনি, আর 8-10টা করে দিয়ে দিচ্ছি লবঙ্গ ও গোলমরিচ, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মশলা সব মাংসের সাথে একটু মেখে নিয়ে এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম হাই হিটে রেখে প্রায় 10 মিনিটের মতো জাল করে নেব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ কিছুটা পানি কিন্তু বেরিয়ে এসেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আরও কিন্তু অনেকটা পানি বেরোবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করব। 5 মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন ঠিক যতটুকু পানি বেরিয়েছে, এই পানিটুকু দিয়েই কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই মাংসটা তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন সলিড মাংসটা নেওয়ার জন্যই। এখানে কিন্তু কোনো হাড় সহকারে মাংস নেওয়া যাবে না। হাড় সহকারে যদি মাংসটা নেন তাহলে কিন্তু কিছুদিন পরেই দেখবেন মাংসটা থেকে একটা বাজে গন্ধ বেরোচ্ছে। জাল করতে করতে একটা পর্যায়ে দেখবেন বেশ খানিকটা তেল বেরিয়ে এসেছে। আর অনেকেই আছেন কিন্তু এই মাংসটা তৈরি করার জন্য 3 থেকে 4 দিন পর্যন্ত জাল করে নেয়। আমি চেষ্টা করেছি আপনাদেরকে খুব সহজভাবে একদিনেই কিভাবে এই কাজটা করে নেওয়া যায় সেই রেসিপিটা তৈরি করার জন্য। দেখুন ভিউয়ার্স, বেশ কিছুটা তেল বেরিয়ে এসেছে। আমি আরও প্রায় 30 থেকে 40 মিনিটের মতো জাল করব। প্রায় 40 মিনিট পরে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চর্বিটা কিন্তু গলে তেলটা বেরিয়ে এসেছে। আর চর্বিটা গলে যাওয়ার পরে যেই অংশটুকু ছিল আমি কিন্তু সেই অংশগুলোকে উঠিয়ে ফেলে দিয়েছি। আপনারা আরও কিছু সময় নিয়ে এই মাংসটাকে একটু জাল করে ভেজে নেবেন। আর এটার যে কত সুন্দর একটা ফ্লেভার আসে সেটা যদি আপনারা বাসায় তৈরি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। জাল করতে করতে একটা পর্যায়ে দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক তখনই কিন্তু বুঝতে হবে মাংসটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। আর এরকম ডুবো তেলের মধ্যেই কিন্তু মাংসটাকে সংরক্ষণ করে রাখতে হবে। আপনারা চাইলে কিন্তু চর্বির পরিবর্তে এখানে আপনারা সমপরিমাণ সয়াবিন তেল দিয়েও কাজটা করতে পারেন। আর জানেন তো এখন তো তেলের দাম কিন্তু প্রচুর। আর চর্বি দিয়ে যদি আপনারা সংরক্ষণ করেন সেই মাংসটাও কিন্তু অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। চর্বিটা যেহেতু জমাট বেঁধে যায়, আপনারা চেষ্টা করবেন 1 সপ্তাহ পর পর এই মাংসটাকে একটু জাল করে নিতে। 1 সপ্তাহ পরে যদি আপনারা বের করে
3 থেকে 4 মিনিট একটু জাল করে নেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই মাংসটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা হয়, তবে আপনারা চাইলে কিন্তু এই মাংসটা এমনিতেই এক টুকরো মাংস একটু তেল নিয়ে পাতলা ডালের সাথে গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। চাইলে খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারবেন। আর আমি কিন্তু মাংসটাকে একদম ঠান্ডা করে নিয়েছি। এর টেক্সচারটা দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট এবং সুন্দর এসেছে। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যারা এখন পর্যন্ত এই মাংসটি তৈরি করেননি তারা চাইলেই কিন্তু আমার রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।